गाड़ी হ্যাঁ কি করবো ধরতে বলে তারপর চাক্কা ধরে আমি ধরবো। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বুড়িমারি 0 পয়েন্টে। তো আমার পিছনে যে ট্রাকটি দেখছেন এটা ইন্ডিয়ান ট্রাক, পণ্যবাহী ট্রাক। বিভিন্ন পণ্য মাল সামান নিয়ে ইন্ডিয়া থেকে বাংলাদেশে এসেছে এই ট্রাকগুলো। এই হচ্ছে আমার বাইক। তো বন্ধুরা, জায়গাটা একটু ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ইন্ডিয়ার পাশ থেকে বাংলাদেশে যাওয়া লালমনিরহাট, এখান থেকে 95 কিলোমিটার দূরে। অনেক দূর থেকে আসলাম, অনেক কষ্ট হলো। তবে গতকালকের রাস্তার যে বাজে অভিজ্ঞতা ছিল, কুড়িগ্রাম থেকে এই পর্যন্ত যথেষ্ট ভালো। ভাঙাচুর আছে তার খুবই সামান্য, যা আমাদের গায়ে লাগেনি। আশা করি এরপর বন্ধুরা আপনারা যারা আসবেন তাদেরও ভালো লাগবে এবং আসার নিমন্ত্রণ রইল। অবশ্যই আসবেন, খুবই সুন্দর এলাকা। বিশেষ করে যখন আপনি বাইক চালাচ্ছেন, হঠাৎ করে দেখবেন কৃষ্ণচূড়ার লাল লাল ফুল রাস্তায় পড়ে আছে, লাল একটা চাদর গড়ে দিয়েছে। ও চোর চোর। তো যাই হোক বন্ধুরা, এখানে অনেক ট্রাক চলাচল করছে, তাই কথাও ঠিক মতো বলতে পারছি না। এবং একটু পরপরই গাড়ি ভম ভম ফুস ফুস সাউন্ড শুরু হয়েছে। তাই আমরা এখন যাবো 3 বিঘা করিডোর, ওইখানে গিয়ে আবার কথা বলব। হ্যাঁ বন্ধুরা, অবশেষে 3 বিঘা করিডোর আসা হলো। চমৎকার, খুবই সুন্দর জায়গা বন্ধুরা। আমি আমার সাথে রনি ভাই ক্লান্ত, এখানে চা খাচ্ছেন। 2টি বাইক, 3 বিঘা করিডোর। তো বন্ধু, যেটা বলছিলাম, আমরা কিন্তু এইমাত্র প্রায় 3 বিঘা সমপরিমাণ জায়গা ইন্ডিয়ার ভিতর দিয়ে বাইক চালিয়ে আসছি। এই 3 বিঘা জায়গাটুকু হচ্ছে ইন্ডিয়ার, আর এই গ্রামটা হচ্ছে বাংলাদেশের।
এই গ্রাম না, এটা একটা ইউনিয়ন, দহগ্রাম ইউনিয়ন। দহগ্রাম ইউনিয়নটা পুরোটা চারপাশেই হচ্ছে ইন্ডিয়া, মাঝখানে 3 বিঘা একটু জায়গা আছে। এই 3 বিঘা জায়গা দিয়ে আমাদের যাতায়াত করার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তার মানে এই যে 3 বিঘা যে জায়গাটুকু, এটা পুরোটাই হচ্ছে ইন্ডিয়া। এটুক জায়গা শুধুমাত্র আমাদের সোজাভাবে যাওয়ার সুযোগ দেওয়া আছে। ভিতরে হেঁটে যেতে পারবো, বাট আমাদের ভিতরে ছবি তোলা সম্পূর্ণভাবে নিষেধ করে দেওয়া হয়েছে। যেহেতু দেশটা ওদের আমাদেরকে সুযোগ দিয়েছে, তাই আমরা এখান থেকে যেতে পারছি, তাই আমাদের সকল ধরনের সুযোগ দেওয়া হচ্ছে না। এটা সম্ভবত ওদের সেফটির কারণেই হয়তো বা আমাদেরকে সুযোগ দেওয়া হয়নি। এখান থেকে পাটগ্রাম হচ্ছে 9 কিলোমিটার। পাটগ্রাম দিয়ে আমরা পাটগ্রাম দিয়ে আমরা রংপুর যাব। যাক বন্ধুরা, খুব ভালো লাগছে 3 বিঘা করিডোর আসতে পেরে, খুবই সুন্দর। এখানে আপনারা আসলে যে জিনিসটা সবচেয়ে বেশি দেখতে পারবেন, ভুট্টা ক্ষেত, প্রচুর পরিমাণে ভুট্টা ক্ষেত এখানে রয়েছে। ভুট্টার সিজনে এখানে ভরপুর ভুট্টা হয়। আমি জেনে যাব কোন সিজনে ভুট্টা হয়, সেই সিজনে আসবো, ভুট্টা খাবো। এখন ঢাকার দিকে যাব, খুব ক্লান্ত, কারণ গতকালকে খুব ভাঙাচোরা রোড দিয়ে বাইক চালানো হয়েছে, এবং আজকে সকাল থেকেই বাইক চালাচ্ছি, র্যান্ডম চালাচ্ছি, তাই টায়ার্ডনেসটা বেশি। কোনো হাসি মজা করতে পারছি না, আনন্দ করতে পারছি না। যাই হোক, ইন্ডিয়া যেতে পারিনি তো কী হচ্ছে, 3 বিঘা করিডোরের মাধ্যমে ইন্ডিয়ার উপর দিয়ে 3 বিঘা সমপরিমাণ জায়গা বাইক চালাতে পারলাম। যাই হোক বন্ধু, এখন আমরা তিস্তা ব্যারেজ হয়ে রংপুর হয়ে ঢাকার দিকে যাব। মুহূর্তে আছি আমি কী বলে এটাকে, তিস্তা ব্যারেজ, সেই কাঙ্ক্ষিত তিস্তা ব্যারেজ, যার জন্য অনেকটা দূর বাইক চালিয়ে আমাকে আসতে হয়েছে, এবং অনেক ভাঙা রোড, অনেক যুদ্ধ। হ্যাঁ, ভালো রোডও পেয়েছি, শুধু ভাঙা রোড যে তা কিন্তু না, ভালো রোডও পেয়েছি, অনেক সুন্দর, মানে কি বলবো, রাস্তার পরিবেশগুলো খুবই সুন্দর ছিল। তো যাই হোক, অবশেষে বন্ধুরা আমি এখন আপনাদেরকে পরিচয় করে দেবো তিস্তা ব্যারেজ। যারা আসেননি তাদেরকে দেখাবো। বন্ধুরা, এই সেই তিস্তা ব্যারেজ,
আর ঠিক এভাবেই তিস্তার পানি প্রয়োজন মোতাবেক এই পাশে দেওয়া হচ্ছে আটকে রেখে। খুবই সুন্দর একটা জায়গা বন্ধু, আসলে মানে বাইকার বন্ধুদেরকে বলবো অবশ্যই তিস্তা ব্যারাজে যেন ঘুরে যান। আপনারা এখানে ঘুরে গেলে বেশ মজা পাবেন, কারণ খুবই সুন্দর পরিবেশ। আমাদের হাতে সময় খুব কম, তাই দাঁড়ানো থেকে আমাদের বেশি বাইক রাইড করতে হচ্ছে, তাই এই ট্যুরটাতে কথাগুলো গুছিয়ে বলতে পারছি না। এবং সবচেয়ে বড় বিষয় যেটা, খুব টায়ার্ডও। আসলে তিস্তা ব্যারেজ, বুড়িমারি এবং আপনার এই ধরনের যে উত্তরবঙ্গে যে জায়গাগুলো আছে, এগুলো 1-2 দিন সময় নিয়ে এখানে কোনোভাবেই কোনো কিছু করা যাবে না। দেখেন বন্ধুরা, অনেকগুলো গেট, দুই পাশে 2টা ব্যারেজ। তো বন্ধু যেটা বলছিলাম, তিস্তা ব্যারেজ কীভাবে আপনারা আসবেন, ঢাকা থেকে লালমনিরহাট কিংবা রংপুর, যে কোনো 2 রাস্তা দিয়ে আসতে পারেন। লালমনিরহাট বা রংপুর এসে যে কাউকে বললে হবে যে তিস্তা ব্যারেজ যাব। একদম সহজ রাস্তা, যথেষ্ট ভালো রাস্তা, এই পাশ দিয়ে তেমন একটা সমস্যা নেই। তো যাই হোক বন্ধুরা, এখন আবার সেই ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। এখন বাজে 2:30। কখন ঢাকা ব্যাক করবো বুঝতেই পারছেন। সো টায়ার্ড, তাই আজকে আর খুব বেশি কিছু বলতে পারছি না, মজা করতে পারছি না। যাই হোক বন্ধুরা, ধন্যবাদ।